আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি ফাহিম এবং আপনারা দেখছেন ফাহিম অ্যান্ড পেটস। দেখতে দেখতে আমার এই লুটিনো ভার্সেস জেপির যে পেয়ারটা, ওরা কিন্তু আবার ডিম দিয়ে দিয়েছে। তো গতবারের ওদের থেকে ভালো একটা রেজাল্ট পাই নাই। তো এবার আপনারা দোয়া করবেন ওদের কাছ থেকে যেন ভালো একটা রেজাল্ট পাই। তো আমি অনেক খুশি যেহেতু ওরা দ্বিতীয়বারের মতো ডিম দিছে। আর এখনকার ওয়েদারটাও আগের থেকে তুলনামূলক ঠিক আছে। তো সমস্যা নেই, দেখা যাক কি হয়। আপনাদেরকে সব আপডেট ভিডিওতে দেখাই দিব।